আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজ একটা টপিক নিয়ে ভিডিওটা করছি। আজ হচ্ছে যে শীতের সকালে সাধারণত আমাদের অনেকের বাইক স্টার্ট দিতে অসুবিধা হয়, তা আজকে আমি সে প্রবলেমটা সহজে সলভ করার একটা ট্রিক দিয়ে দেবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি আমার গাড়িটা সুন্দর করে মুছে নেব, কারণ আমি গাড়ি যদি পরিষ্কার রাখি এতে আমাদের গাড়ির বডি পার্টসগুলো সবসময় ভালো থাকে আর দেখতেও খুব সুন্দর লাগে। আমরা সাধারণত গাড়ি স্টার্ট দিয়ে থাকি সেলফ দিয়ে, তো আমি আপনাকে সেলফ দিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা নতুন গাড়ি, স্টার্ট হয়ে যেতে দেখুন, আমার এই নতুন গাড়িটা কিন্তু স্টার্ট সহজে নিয়ে নিই। আপনাদের দেখা এরকম যদি আপনাদের গাড়িতে হয়ে থাকে যে স্টার্টটা নিচ্ছে না, 2-3 বার বা 4-5 বার আপনারা সেলফ দিচ্ছে, তাহলে আমি আপনাদের রিকমেন্ড করবো আপনি সেলফ না দিয়ে কিক ব্যবহার করুন, যেটা পায়ের কিক থাকে সাধারণত। আর একটা জিনিস মনে রাখবেন, পায়ের কিক ব্যবহার করার সময় এই অ্যাক্সিলেটারটা কখনোই নেবেন না। করে একদম নিচে নিয়ে আসলে হবে না, একদম কাছের থেকে মারলে হবে না। সেখানে আপনি কিকটা নিয়ে আসবেন, সেই জায়গায় এসে টাইট করার দরকার। টাইট হয়ে যাবে তখন জোরে অ্যাক্সিলেটর না নিয়ে সেক্ষেত্রে সহজে স্টার্ট হয়ে যাবে। ব্যবহার করলেন, সেলফ ব্যবহার করলেন, তা তো আপনার স্টার্টটা হচ্ছে না। তো আমি আর একটা টিপ দিচ্ছি আপনাদের, সেটা হচ্ছে গিয়ে বলে দিই সেলফ সবসময় ব্যাটারির থেকেই কাজ করে। ব্যাটারির চার্জ কম থাকে তার কিন্তু সেলফে কাজ হবে না। এটা হচ্ছে যেমন ধরুন এই গাড়িটা হচ্ছে 4 গিয়ার। আপনি কি করবেন, এই গাড়িতে নিউট্রাল থেকে 2 গিয়ারে নিয়ে আসবেন, হয়ে গেল 2 গিয়ার। যদি 5 গিয়ার থাকে তাহলে আমি আপনাকে বলবো যে আপনি 3 গিয়ারে নিয়ে আসবেন, 2 গিয়ার। কিছুই করতে হবে না, পিছন ডবল স্ট্যান্ডে থেকে পিছনের চাকাটা শুধু একটু উপরে ঘুরিয়ে দেবেন, এমনভাবে ধরে সিম্পলি উপরে তুলে দেবেন। গাড়ির স্টার্টটা কিন্তু সহজে হয়ে গেল। আর এটা যেমন ধরুন আপনার সঙ্গে কেউ নেই, তখন আপনি এই ট্রিকটা কাজে লাগাতে পারেন। যদি আপনার সঙ্গে কেউ থেকে থাকে তাহলে আপনাকে বলবো যে সব অত কিছু কষ্ট না করে আপনি গাড়িটা নিয়ে বাইরে যাবেন, পিছনে যে থাকবে তাকে বলবেন ঠান্ডা, তখন আপনি কী করবেন, গ্যাসটা চেপে 2 গিয়ারে বা 3 গিয়ারে রেখে যখন গাড়িটা রানিং হয়ে যাবে তখন আপনি গ্যাসটা ছেড়ে দেবেন, অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। এরকমই ভিডিও দেখতে আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।